বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেল। সঙ্গে রয়েছে আমি মিঠু শ্রাবণ। রাত যখন 10টা প্রায় 30 আমি চলে আসলাম জামশেদ মল্লিকের পোলট্রি কমপ্লেক্সে, অর্থাৎ পোলট্রি ফার্মে। উনি আছে বাচ্চার আজকে 4 দিন বয়স, না প্রথম আছে আর কি, মানে যে প্রথম ভ্যাকসিন করাচ্ছে জামশেদ মল্লিক। তো আমরা সরাসরি তার কাছে একটু পরে কথা শুনবো। অবশ্যই কৃষি এই গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা তার কাছে শুনবো। তার আগে আপনারা আমার সঙ্গে থাকুন, লাইক কমেন্ট শেয়ার দেবেন, আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আজকে 4 দিন বয়স, 4 দিনে প্রথম ভ্যাকসিন করানো হচ্ছে পোলট্রি মুরগির। তো সঙ্গে থাকুন আপনারা, কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আশা করি আপনারা জানেন আমাদের চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকি। আমরা কৃষি বিষয়ক, খামার বিষয়ক সকল কন্টেন্ট নিয়মিত আপলোড করে থাকি। তো রাত যেহেতু 10:30, তারপরেও ভিডিও তৈরি করতেছি এই জন্য যে ভ্যাকসিন কীভাবে করানো হয় এবং ভ্যাকসিন করানোর পদ্ধতি বিস্তারিত জামশেদ মল্লিকের মুখ থেকে আমরা একটু শুনবো। সেই পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ভাই ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছেন। হ্যাঁ ইনশাল্লাহ আপনাকে দুয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা চলে আসলাম এত রাত্রে এই জন্য যে কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে কিছু প্রশ্ন আপনাকে করবো। তার আগে বাইকের সাথে একটু কথা বলে আসি। বাইক নিয়ে পোলট্রি মুরগি সম্বন্ধে কোনো নলেজ আছে না আপনার? আছে আল্লাহর রহমতে। কোনোদিন চাষ করেছে এগুলো? হ্যাঁ করেছি। তো ব্যবসা কীরকম হয় জানা আছে? ব্যবসা এবং কপাল, এবং কেমন ব্যবসা পোলট্রি মুরগি? সবার মানে এখন যে পরিবেশ, খাবারের দাম আছে 3750, বাচ্চার দাম 60 টাকা, এই কি নিয়ে ব্যবসা করে আমাদের মতন গরিব চাষিরা তেমন টিকে থাকতে পারবে না। হ্যাঁ রাইট, ঠিক আছে। তারপরেও এখন না করলে নিতান্ত বাধ্য, তাই তো? এখন 6 লাখ টাকা দিয়ে ঘর করে এখন নষ্ট করা যাচ্ছে না, ঠিক আছে। যার জন্য উঠতে হবে, না উঠলে নয় সেই জন্য। হ্যাঁ ঠিক আছে, লাভ আছে লসও আছে। লাভ যে সময় করা হয় সেই সময় বাচ্চার দাম কম থাকে, অথচ খাবারের দাম কম থাকে, ওই সময় যায় কম বেশি গরিব চাষিরা টিকে থাকতে পারবে। কিন্তু এখন যে পরিবেশ, এই গরিব চাষিরা টিকে থাকতে পারবে। এই ব্যবসায় আসলে স্বাবলম্বী হওয়া সম্ভব না, তাই তো? সম্ভব, শুধু দিনাই হতে হবে। 1 নগদ টাকা দিয়ে খাবারে বস্তা পরে আপনার 3500 টাকা, বাকি চলে যায় 3750। 1 নগদ টাকা থাকে তাহলে ব্যবসা করে টিকে থাকা যাবে। নগদ টাকা না থাকলে আমাদের মতন চাষিরা টিকে রাখতে পারবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ সুন্দর মতামতের জন্য। ভালো থাকো। সুপ্রিয় দর্শক, জামশেদুল ভাইয়ের দ্বারা আমরা এখন চলে যাচ্ছি, বিস্তারিত শুনবো। ভাই আজকে বাচ্চার বয়স কতদিন? 4 দিন বয়স। 4 দিন। আজকে ভ্যাকসিন করাচ্ছেন, তাই তো? হ্যাঁ 4 দিনের একটা ভ্যাকসিন করাতে। তো এই যে আমি তো শুনেছি যে ভ্যাকসিন আসলে চোখে দেওয়া হয়, তাই কোন সিস্টেমে দিচ্ছেন ভ্যাকসিনটা? আমরা খাই দিছি, চোখে দিলে ভালো হয়, তো ওই সময় সমস্যার জন্য সময় লাগে অনেক, তাই না? ধরে ধরে ভালো হয়, চোখে দিলে ভালো হয়, তাই তো? আর এটা আছে সহজ সিস্টেম, না? সহজ সিস্টেম, এতে এভাবে দিলেও হয়। কয়দিন বয়স বললেন আজকে বাচ্চা? 4 দিন। 4 দিন, তাই তো? কি কোম্পানির বাচ্চা উঠাইছেন? সিপি কোম্পানি। সিপি কোম্পানি, তাই তো? খাবার কি কোম্পানি? খাবার সিপি কোম্পানি। এটা এই খাবারটারে কি খাবার বলে? এটা স্টার্টার বলে। স্টার্টার, তাই তো? কতদিন চলবে স্টার্টার? এ চলবে 15 দিন, 14-15 দিন। 14-15 দিন, তাই তো? তারপর একটা মিডিয়াম খাবার আছে, হ্যাঁ 26 দিন চলবে। তারপরে চলবে একটা ফিনিশিয়ার। মিডিয়াম বলতে কি সাইজ ওইটা? এর উপরেরটা, এর থেকে একটু মোটা, তাই তো? মানে তৃতীয় পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে আসবে। আর তৃতীয় পর্যায়ে গরু সেটা ফিনিশিয়ার বলে, একটু মোটা। ফিনিশার মোটা। এই মানে সিপি খাবারটা 3 নম্বর, মানে 3 রকম খাবার, আর সব আছে 2 রকম, একটা স্টার্টার একটা গরু। মানে এই সিপি কোম্পানির বাচ্চা এবং সিপি কোম্পানির খাবার, হ্যাঁ এটা 3 প্রকার খাবার। এরই খাবারটাই শুধু 3 প্রকার। অন্য অন্য কোম্পানির খাবার আছে 2 প্রকারই বেশি। স্টার্টার আর গরু, এই খাবারটাই সবচেয়ে ভালো। এটা গরুটা ভালো, সিপি খাবার বর্তমানে খুব ভালো। এই ভ্যাকসিন কয়দিন করানো হবে মোট মুরগি রেডিও পর্যন্ত? রেডিও পর্যন্ত 4 বার করা উচিত, কিন্তু আমি 3 বার 2 বার করি। 2 বার বেশি করেন, তাই? বেশি করি, হ্যাঁ 3 বার। এবার ইচ্ছা আছে 3 বার করব। তো এই যে 4 দিনের মাথায় একদিন করতেছেন, আর 2 বার কবে করব? আর 2 বার 12 দিনে একদিন করব, 18-20 দিনে একবার। 18-20 দিনে একবার। তো ঠিক আছে, ভালো থাকেন ভাই, আপনার সাফল্য কামনা করি ইনশাল্লাহ। আমাদের কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেলের জন্য দোয়া করবেন। আপনার জন্য দোয়া থাকলো, আপনি যেন মুরগিতে লাভ করতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ হাফেজ। সুপ্রিয় দর্শক, আমরা শুনছিলাম জামশেদ মল্লিকের মুখ থেকে যে পোলট্রি মুরগির ভ্যাকসিনের বিস্তারিত বিষয়। 2 পদ্ধতিতে ভ্যাকসিন করে সাধারণত। এক পদ্ধতি হচ্ছে চোখে দিতে হয়, ড্রপের মতো ধরে ধরে, কিন্তু প্রচুর সময় ব্যয় হয়।
যার কারণে অনেকে ওইভাবে করতে পারে না। জামশেদ মল্লিকের মুখ থেকে আপনারা শুনলেন যে উনিও পারে বা আগে পরে করেছে, কিন্তু এখন সময় স্বল্পতার কারণে এই ভ্যাকসিনটা পানিতে গুলায় খাওয়াই দেওয়া হচ্ছে, সহজ পদ্ধতি। তো সেই পদ্ধতিটাই বেছে নিছে উনি। অনেকেই 4বার ভ্যাকসিন করে এই মুরগি রেডি হওয়া পর্যন্ত, তো উনি আপাতত 2-3বার করবে, নিজে মুখ থেকে বললো শুনলেন। অনেকে আবার 2বারও করে। তো যাই হোক, আমরা সরাসরি দেখাচ্ছিলাম কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেলে জামশেদ মল্লিকের পোলট্রি মুরগি বাচ্চার ভ্যাকসিন করানো 4 দিনের দিন, এরপরে 12 দিনের দিন একদিন করবে, আর একদিন করবে 18 দিনের দিন, 3 দিন ভ্যাকসিন করবে। ইনশাল্লাহ তার সাফল্য কামনা করি আমরা। আর আপনারা অবশ্যই আমাদের কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেলের জন্য দোয়া করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেলটি পারলে শেয়ার করবেন। আপনাদের কাছে তো আমরা আসলে টাকা পয়সা চাই না, ভালো ভালো কন্টেন্ট ছাড়বো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো সুপ্রিয় দর্শক, রাত্রেবেলা চলে আসছিলাম জামশেদ মল্লিকের ফার্মে পোলট্রি মুরগির বাচ্চার ভ্যাকসিন আপডেট দেখাতে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা বিদায় নেব কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেল থেকে, জামশেদ মল্লিকের পোলট্রি মুরগির ফার্মের আপডেট ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো এক ভিডিও আবার কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।